হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু লিলির রান্নাঘর। তো আজ আমি বানাবো ধনেপাতার কচুরি আর মেথি আলুর দম। তো চলুন দেখে নিই ধনেপাতার কচুরি আর মেথি আলুর দম বানাতে আমার কি কি লাগছে। এখানে আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম ময়দা। এখানে আমি নিয়ে নিয়েছি 100 গ্রাম ধনেপাতা নিয়ে নিয়েছি, যেটা পেস্ট করে নেব। এখানে আমি নিয়েছি 100 গ্রাম প্লেন আটা। এখানে আছে সাদা তেল। এখানে আমি লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ নিয়েছি। এখানে আছে চিনি, এখানে আছে বেকিং সোডা, এটা জোয়ান, এটা কালো জিরে। তো এবার আমি ধনেপাতাটাকে মিক্সারে পেস্ট করে নেব। তো দেখো আমি ঠিক এরকম ভাবে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। একটুখানি জল অ্যাড করে এরকম ধরনের একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তো এবার আমি ময়দাটা কিভাবে মাখবো সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 100 গ্রাম প্লেন আটা রেখেছিলাম, সেটা আমি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি দিয়ে দেবো, আর 1 চিমটি বেকিং সোডা দিয়ে দেবো। এবার আমি এটাকে ভালো করে মিক্স করে নেবো হাত দিয়ে। 1 মিনিট মতো ভালো করে মিক্স করে নেবো। এটা আমার মিক্স করা হয়ে গেছে। এবার আমি এখানে কিছুটা সাদা তেল অ্যাড করে দেবো। 2 চামচ মতো অ্যাড করলেই হয়ে যাবে। এবার এটাকে আমি 5 মিনিট মতো ভালো করে ময়ান দিয়ে নেব। তো আমার এখানে 5 মিনিট ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি বাদবাকি কালো জিরাটাকে অ্যাড করে দেবো, আর অ্যাড করে দেবো জোয়ান। এটা অবশ্যই হাতের মধ্যে একটু ডলে নেব যাতে ফ্লেভারটা ভালো আসে। এটাকে আমি 5 মিনিট ধরে মেখে নেব। এবার আমি পেস্ট করে রাখা ধনে পাতাটাকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এটাকে ভালো করে মাখিয়ে নেব। এটাকে আমি ভালো করে 5 মিনিট ধরে মাখিয়ে নেব। এটা আমার মাখা হয়ে গেছে। তো এখানে আমি 2 টেবিল চামচ মতো তেল অ্যাড করব, দিয়ে এটাকে আরেকবার একটুখানি ভালো করে মাখিয়ে এটাকে আমি 8 ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। তো ফ্রেন্ডস, আমার ময়দা মাখাটা 30 মিনিট রেস্টে দিয়েছি। এবার আমি মেথি আলুর দম রেসিপিটা দেখিয়ে দেবো। তো এখানে আমি নিয়ে নিয়েছি ছোট আলু, যেটা আমি হাফ সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এটা নিয়েছি পেঁয়াজ কুচি একটা বড় সাইজের, এখানে কাঁচা লঙ্কা, এখানে বড় সাইজের একটা টমেটো আছে কুচি করে নিয়েছি, আর এটা ধনেপাতা। এগুলো আমি একসঙ্গে পেস্ট করে নেব। এখানে আমি নিয়েছি লবণ, এখানে গোটা তেজপাতা, এখানে লবঙ্গ আছে, এগুলো আমি ফোড়নে দেবো। আর এটা আমি নিয়ে নিয়েছি এলাচ আর দারচিনি। এখানে আছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর এটা আছে ধনে গুঁড়ো, আর এটা নিয়েছি মেথি, যেটা আমি লাস্টে ভেজে গুঁড়ো করে দমের মধ্যে অ্যাড করব। আর গোটা রান্নাটা আমি সাদা তেলে করব। তো এখানে আমি নিয়েছি সাদা তেল, আর এখানে আদা রসুন জিরে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তো এবার আমি মেথি আলুর দমটা দেখিয়ে দিই। এখানে আমি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দেবো সাদা তেল, আর এখানে আমি দিয়ে দেবো ফোড়নের জন্য যে গোটা মশলাগুলো রেখেছিলাম। একটা তেজপাতা, দারচিনি, আর এখানে দিয়ে দেবো এলাচ আর লবঙ্গ। এটা যখন একটা সুন্দর গন্ধ আসবে, তখন আমি এখানে যে পেস্ট করে রেখেছিলাম, টমেটো আর ধনেপাতা, পেঁয়াজের যে পেস্টটা করে রেখেছিলাম, কাঁচা লঙ্কার, এই পেস্টটা আমি এতে দিয়ে দেবো। গ্যাসটাকে একটুখানি লো করে দেবো, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এতে আমি অ্যাড করে দেবো স্বাদ মতো লবণ। লবণটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী নেবেন। এটা আমি ভালো করে কষিয়ে নেব। এবার এখানে আমি দিয়ে দেবো যে আদা রসুনের যে পেস্টটা করে রেখেছিলাম, 1 টেবিল চামচ এখানে দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব।
এখানে আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। এখানে আমি দিয়ে দেবো ধনের গুঁড়ো, এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন অলরেডি এটা কষানো হয়ে গেছে, এই যে তেলটা ছাড়া ছাড়া মতো হয়ে গেছে। এবার আমি এখানে কিছুটা জল অ্যাড করে দেবো, ভালো করে নেড়ে নেব। এবার আমি ছোট আলু যে সিদ্ধ করে রেখেছিলাম এটা আমি এর মধ্যে দিয়ে দেব, ভালো করে কষিয়ে নিতে হবে। খুব সুন্দর একটা কালার এসছে আর গন্ধটাও খুব সুন্দর এসছে। এটা ভালো করে কষিয়ে নেব। তো আমার এটা হয়ে গেছে, আমি 2 মিনিট কষানোর পর এখানে আমি জল দিয়ে দেব। খুব বেশি জল লাগবে না, কারণ আমি এটা আগে থেকেই হাফ সিদ্ধ করে রেখেছি, তো খুব বেশি জল আমার দিতে লাগবে না। এটা আমি 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো, আর তারপরে 5 মিনিট পর আসছি, দেখাচ্ছি। তো দেখুন আমার 5 মিনিট ঢাকার পর আলুটা পুরো সিদ্ধ হয়ে গেছে। আর এবার আমি যে মেথিটাকে রেখেছিলাম ওটা আমি ভেজে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, এটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এটা ভালো করে নেড়ে নেব। মেথিটা দেওয়ার পর একটা সুন্দর গন্ধ আসছে। তো আমার আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে কিছুটা স্বাদের জন্য চিনি অ্যাড করে দেবো, এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এটা দিলে স্বাদটা বেড়ে যায়, আপনারা এটা নাও দিতে পারেন। আর এখানে আমি কিছু ধনেপাতা কুচি রেখে দিয়েছিলাম, সেটা আমি লাস্টে ছড়িয়ে দেব। একটু নেড়ে দেব। তো আমার মেথি আলুর দম রেডি হয়ে গেছে। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। আমার ধনেপাতার কচুরি আর মেথি আলুর দম একদম রেডি হয়ে গেছে। একটু টেস্ট করে দেখে নিই। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এটা টেস্ট করে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে কেমন খেতে হয়েছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। হ্যালো বন্ধুরা, ওয়েলকাম।